আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে আরেকবার চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা একটা সাউন্ড বার, স্যামসাংয়ের T450 মডেলের একটা সাউন্ড বার, ওয়্যারলেস সাউন্ড বার সহ। আমরা অনেকেই আছি একটা ভালো সাউন্ড সিস্টেম কেনার জন্য হয়তো অনেক এইভাবে খুঁজছি, তো হয়তো যেটা আমাদের পছন্দ হয় দামে আমরা সেটা মিলাতে পারি না, আবার অনেক সময় দাম যেটা মিলে সেই সাউন্ডটা আমাদের পছন্দ হয় না। তো স্যামসাংয়ের এই মডেলটা আপনারা পেয়ে যাবেন খুবই, যারা বাজেট অনেকটা কম বলতে 20-এর মধ্যে অনেকের আছে একটা ভালো সাউন্ড বার লাগবে, ওয়্যারলেস সাবওয়ুফার সহ 20-এর মধ্যে একটা সাউন্ড বার, খুবই ভালো চমৎকার সাউন্ড স্যামসাংয়ের। আপনারা খেয়াল করেন এইখানে টোটাল পেয়ে যাবেন 220 ওয়াট, ডিটিএস আছে, ডলবি অডিও, 2.1 চ্যানেল, ব্লুটুথ, অপটিক্যাল, আপনার টুকটাক অনেক অপশন আছে, ওয়ান রিমোট কানেক্টের অপশন আছে, সেটা কাজ করে আপনার স্যামসাং টেলিভিশনে খুব ভালো কাজ করবে জিনিসটা। আমরা অনেকে আছি যারা একটা ভালো সাউন্ডবার কিনতে চাচ্ছি, কিন্তু অনেকের আছে বাজেটের ব্যাপার আছে, তো 20-এর মধ্যে আপনারা এই সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন সম্পূর্ণ ওয়্যারলেস সাউন্ডবার সহ, ব্লুটুথ সহ। টিভির জন্য খুবই ভালো, স্যামসাংয়ের সাউন্ড তো খুবই এখন চমৎকার, মানে স্যামসাং আগে বলা লাগে না, আগে হয়তো অত একটা ভালো কাজ করে না স্যামসাং, কিন্তু এখন থেকে বা আরও 2-1 বছর আগে থেকে স্যামসাং খুব ভালো কাজ করে সাউন্ড সিস্টেম নিয়ে। তার কারণ হলো স্যামসাং জানেন প্রতিনিয়ত ডেভেলপ মানে হচ্ছে, রিসার্চ করে তারা সাউন্ড নিয়ে। তো বর্তমানে হারমান কার্টুন যে একটা ব্র্যান্ড আছে, তাদের সাথে স্যামসাংয়ের খুব ভালো একটা ইয়ে করতে গেলে এখন শেয়ার পার্সেন্টেজের দিক দিয়ে অনেকটাই স্যামসাং তাদের মালিক। তো তাদের যে টেকনোলজিগুলো আছে সব স্যামসাং তাদের নিজস্ব, ফোন থেকে শুরু করে টিভি বা যে ডিভাইসগুলোই বলেন না কেন, সেই ডিভাইসে তাদের ওই টেকনোলজিগুলো অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে সাউন্ডটা অনেকটা আগের থেকে অনেক বেটার স্যামসাং। তো জানেনই খুবই ভালো একটা ব্র্যান্ড। তো এই মডেলটা অনেকে আছে যে যারা চাচ্ছেন কমের মধ্যে, যাদের বাজেট 20-এর মধ্যে, তারা এই সাউন্ড সিস্টেমটা নিতে পারেন। এটা মডেলটা হলো আপনার স্যামসাং সাউন্ড বার, আপনার T450 450 এটা সম্পূর্ণ ওয়্যারলেস একটা সাউন্ড বার। আরও কাছ থেকে একটু আপনাদের দেখাই। সাউফার ওয়্যারলেসের সুবিধা হলো আপনার শুধু পাওয়ার কানেকশন দিয়ে রুমের যে কোনো একটা কোণায় রেখে দেবেন, তাহলে হয়ে যাবে, আর এক্সট্রা ওরকম কিছু করতে হবে না, শুধু পাওয়ার কানেকশন দিলে হবে। এটা হচ্ছে ওয়্যারলেস সাউফার, সম্পূর্ণ ইনটেক আছে। আমরা আসলে আপনাদের ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে ভাবে দেখাতে পারি না, তবে বাইরে থেকে আমরা সম্পূর্ণ ভিডিওটা করে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা নেবেন বা যখন নিতে আসবেন তখন আপনাদের খুলে সাউন্ডটা চেক করে দিতে পারবো। আর আমাদের সাথে প্রতিনিয়ত যদি যখনই নেন না কেন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আমরা প্রাইসটা বলে দেবো। আমাদের প্রাইসটা সবসময়ের জন্য স্টিল থাকে না, মানে এক থাকে না, প্রাইসটা ওঠানামা করে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। প্রতিনিয়ত দেখবেন আমাদের চ্যানেলে ভিডিও, প্রত্যেকটা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের ভিডিও করে আপলোড করে দেবো, আর আপনারা সহজে পেয়ে যাবেন। অথবা অনেকে এই মডেলটা খুঁজছেন কেনার জন্য যাদের বাজেট 20-এর নিচে। তো আমার কাছে আরও দামি কিছু আরও মডেল আছে এই সাইডে রাখা, ওইগুলোর আলাদা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। একটু সাইড থেকে আপনাদের দেখাই, আমাদের অনেক আইটেমই আছে, তো এখানে কিছু রাখা আরও সাইডে আছে, আমাদের গোডাউনও রাখা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।